প্রিয় দর্শক, আমি সুজন কর্মকার। আপনারা দেখছেন সুজন প্রোডাক্ট আনবক্সিং ইউটিউব চ্যানেল। তো দর্শক, আমাদের নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস, কিছু ইলেকট্রনিক্স প্রোডাক্ট আমরা ব্যবহার করি, যেমন মোবাইল ফোন, হোম থিয়েটার, টিভি, ফ্রিজ, এয়ার কন্ডিশন, এই টাইপের কিছু ইলেকট্রনিক্স প্রোডাক্টের রিভিউ ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করে থাকি। তো যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে সঙ্গে রাখবেন কিছু তথ্য পাওয়ার জন্য। তো আসুন আজকে আমরা আনবক্সিং করি গ্যালাক্সি F04, 4GB র্যাম, 64GB ইন্টারনাল মেমোরি। এই কালারটা দেখছেন, এটা গ্রিন কালার। এছাড়াও আর একটা কালার আছে পার্পেল কালার। আর ফোনটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 6.5 ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, এবং এর সঙ্গে ক্যামেরা আছে। পিছনে আছে 13:2 পিছনের ক্যামেরা, এবং সামনে আছে, ফ্রন্টে আছে 5 মেগাপিক্সেল ক্যামেরা। আর পিছনের ক্যামেরাটা একটু দেখা যাক কি টাইপের ক্যামেরা আছে। 13 মেগাপিক্সেল ক্যামেরা, আর এর সঙ্গে সাপোর্টিং ক্যামেরা যেটা আছে সেটা হচ্ছে 2 মেগাপিক্সেল, এবং ফ্রন্টে আপনারা পাচ্ছেন 5 মেগাপিক্সেলের একটা ক্যামেরা। আর প্রসেসর কোম্পানি মিডিয়াটেক P35 প্রসেসর ইউজ করেছে। তো অ্যান্ড্রয়েড ভার্সানটা আপনাদেরকে দেখাতে চাই। অ্যান্ড্রয়েড ভার্সান 13 ইউজ করা হয়েছে। তো যেমনটাই আগে বলেছিলাম যে 13 এবং 2 ক্যামেরা পিছনে, এবং ফ্রন্টে 5 মেগাপিক্সেল ক্যামেরা, এবং ব্যাটারি পেয়ে যাচ্ছেন 5000 mAh ব্যাটারি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর এরা 4GB 64GB একটা কনফিগারেশনই কোম্পানি বার করেছে, এবং একদম নিউ লঞ্চিং ফোন। মে 2023 এখানে ম্যানুফ্যাকচারিং ডেট। একদম লেটেস্ট যে কটা প্রোডাক্ট বার হয়েছে তার মধ্যে একটা প্রোডাক্ট। এই ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন F04 স্যামসাং কোম্পানির। তো বন্ধুরা, যারা আমরা বিভিন্ন চাইনিজ ব্র্যান্ড, যেগুলো আমরা খুব কম পয়সায় 4GB র্যাম 64GB র্যামের ফোন ইউজ করে থাকি, তার জায়গায় যারা স্যামসাং লাভার, স্যামসাংকে যারা ভালোবাসে, কম পয়সায় তাদের জন্য 4GB র্যাম 64GB র্যাম কোম্পানি উপলব্ধ করিয়েছে। এই ফোনটা অ্যাকচুয়ালি প্রাইস আছে 8500 টাকা, কিন্তু এটা একটা অফার চলছে। এটা আপনারা 7000 থেকে 7500-র মধ্যে এই ফোনটা আপনারা হাতে পাবেন। তো আপনারা এই ফোনটা নিতে পারেন, এবং 4GB 64GB র্যামের যে ফ্যাসিলিটি সেটা উপভোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকে এই ছিল গ্যালাক্সি F04 স্যামসাং কোম্পানির নিউ লঞ্চিং ফোনগুলোর মধ্যে একটা, কম পয়সায় ভালো কনফিগারেশনযুক্ত ফোন। তো আজকে এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।